এই যে অশান্তি দেখতেই পারতাছো, সাত সকালবেলা মানে অবস্থা দেখছো, মানে সারা ভিজতে ভিজতে গেছি অফিস অফিস কইরা বেরাইতাছি, মানে হারাটা দিনই গেছে খারাপ। তো গাই দেখছো এখন শুকনা শুকনা আছে, তো আমি যাইতেছি খামু। অফিসের সামনে একটা দোকান আছে, খামু খাইমা আমি আর একটা বান্ধবী দুজন মিলে খায়া দাইয়া যাইমু এখন হাতিবাগান। তো হাতিবাগানে যেন উঠা বসছি বাসে, দেখতেই পাচ্ছ দুজনে বাসের মধ্যে বইয়া আসি। তার একটা বান্ধবী আইবো, তো এই যাইতে যেতে এখন আমার রাস্তা দিয়ে অফিসের রাস্তা দিয়ে যাইতে যেতে দেখতে পাচ্ছ এখন বাস টাস, পূজার গন্ধ একদম রাস্তা একদম দেখতেই পারতাছ রে। মানে কি বলুম, কলকাতা সাইজা উঠছে, মানে এমন পূজার ভিড়। পূজা তো শুরু হয় নাই, রাস্তার লোক দেখছো, মানে কি বলুম এত লোক। আইসা বসছি হাতিবাগান, হাতিবাগান মানে তো হাতি পাওয়া যায় না এখানে, মানুষ মানুষই হাতি হইয়া ধুমধুম ধুমধুম করে হাঁটতেছে, দেখতে পারতেছে, মানে মানুষ হাঁটার তুমি জায়গা পাইবা না। মানে এক দোকানে দাঁড়াইবা তোমারে এমন হেনস্থা করব, ঠেলতে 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 তোমারে লইয়া যাইব। এই পাশে সবগুলো দেখছো, এগুলো আমার মানে যখন আমি কলেজ যাইতাম তখন এইখানে আওয়া হইতো রোজই। আমার বিদ্যাসাগর কলেজ, কলেজ থেকে সামনে একদম হেদুয়ায় থেকে একটুখানি লাগে। তো দেখতেই পাচ্ছ এগুলো সব পুরোনো স্মৃতি, বুঝতে পারছো। পূজা কেনাকাটা মানে হাতিবাগান একবার আইতেই হইব। তা আমি আই কলকাতার যে কোনো লোক আইবই আইব, এখানে যা যা জুয়েলারি কালেকশান বাবা, এখানে সিটি মার্ট, বাজার কলকাতা, এত এত যে জায়গা আছে মার্কেট সব মানে হাতিবাগানের ভিতরে ঢুকে রয়েছে। তো দেখতেই পাচ্ছ কত জামা কাপড়ের কালেকশন, এই যে চুড়ির কালেকশন। বাবা এবার কুর্তি মার্কেটে ঢুকে বসছি, মানে পা দুইটা ব্যথা হয়ে গেছে, এত ব্যথা। তো এখানে দেখতেছে ওরা, দেখতে তো এমন জোরে খিদা পাইছে, তার মধ্যে জল তেষ্টাও পাইছে, তো গে চলে আইসি জল খাইতে। হ্যাঁ জল খাই নাই, দেখতেই পাচ্ছ কি এটা হইতাছে, সেই ছোট্টবেলায় খাইতাম, মানে কলেজ যখন আইতাম তখন খাইতাম। এখানে এই যে গোলা, এত গোলা রে ভাই, রে ভাই গরমের মধ্যে গোলাটা যদি খাইয়া লও তোমরা, মানে এত শান্তি এত শান্তি, মানে তুমি মানে ফুপুর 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 করে আকাশে উড়বা, মানে এত শান্তি। মানে খাইয়া নিয়ে এবার খাইতে ফুচকা, ফুচকা একদম ভালো না, টেস্ট না। তো ফুচকা খাইয়া এখন বাড়ি যেতেছি, তারপর দেখা হইতেছে নেক্সট ব্লগে। টাটা, তোমরাও হাতিবাগান আসো, সবাই ভালো থাকবা সুস্থ থাকবা।